নমস্কার, আমি শিরিন শিরিনের স্মৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকাল রান্নার গ্যাসের দাম দিনের পর দিন যা বেড়ে চলেছে, তাতে গ্যাসের পাশাপাশি রান্না করার জন্য একটা অপশন কিছু ভেবে রাখতে হয়। তাই আমার মনে হয় ইন্ডাকশন একটা ভালো অপশন হলেও হতে পারে। তাই আজকের ভিডিওটা আমি বানিয়েছি ফিলিপসের HD4938 মডেলের ইন্ডাকশনের আনবক্সিং এবং রিভিউ নিয়ে। আর এই ইন্ডাকশনটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। চলুন এটা এবার আনবক্সিং করি। এটা হলো ফিলিপসের ভিভা কালেকশন। এটার বাইরের প্যাকিংটা খুব সুন্দরভাবে করা ছিল। এবার দেখা যাক ভেতরের প্যাকিংটা ঠিকঠাক আছে কিনা। বাইরের প্যাকিংটা যেমন ঠিকঠাক ছিল, ভেতরের প্যাকিংটাও ঠিকঠাকই আছে দেখে লাগছে। আর এই দেখুন, বক্সের মধ্যে 10টা প্রিসেট মেনুও দেওয়া আছে। ম্যানুয়াল, গ্রেভি, রুটি, ধোসা, মিল্ক ওয়াটার, স্লো কুক, স্টির ফ্রাই, ডিপ ফ্রাই, প্রেসার কুক, কিপ ওয়ার্ম, এইসব প্রিসেট মেনুগুলো দেওয়া আছে। এই দেখুন, ইন্ডাকশনের দুই পাশে দুটো বক্স লাগানো আছে ইন্ডাকশনটা সেফটির জন্য। কারণ ইন্ডাকশনটা যেহেতু ফুল গ্লাস, যাতে কোনোভাবে নষ্ট না হয়। এটা হলো ইন্ডাকশনের তার। এবার ইন্ডাকশনটাকে পুরো প্যাকেট থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। ইন্ডাকশনটা এত সুন্দর প্যাকিং করা ছিল, গ্লাসটার কোনো রকম ক্ষতি হয়নি। আর এই দেখুন, এখানে দুটো পেপার আছে, একটা হলো ম্যানুয়ালের আর একটা হলো ওয়ারেন্টি কার্ডের। এটা হলো ম্যানুয়ালের কাগজ। এবার আপনাদেরকে বলবো ইন্ডাকশনটার কি কি ফিচার্স আছে। ইন্ডাকশনের উপরের দিকটাই হলো ফুল গ্লাস আর টাচ প্যানেল, আর পেছনের দিকটাতে আছে ফ্যান, ইন্ডাকশনটাকে ঠান্ডা রাখার জন্য। এই দেখুন, ইন্ডাকশনের উপরের দিকটাই আছে ফুল স্মুথ গ্লাস, আর নিচের দিকটাতে আছে সব টাচ প্যানেলগুলো। কোনটার কি কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ইন্ডাকশনটা আমার কাছে একটা বেস্ট ইন্ডাকশন। তার কারণ হলো, এর আগে আমি একটা ফিলিপসের ইন্ডাকশন ইউজ করেছি, তাতে ইন্ডাকশনের যে হিটিং এর জায়গা আর টাচ প্যানেলের জায়গার মধ্যে একটা গ্যাপ ছিল। তো ওই গ্যাপের মধ্যে কোনো দুধ বা জল গরম করলেই পড়ে গেলে তখন সেটা খারাপ হওয়ার সম্ভাবনা। তাই আমি ফুল গ্লাস সহ টাচ প্যানেল ইন্ডাকশনটা আমি নিয়েছি। এটা খারাপ হবার সম্ভাবনা খুব কম থাকে। চলুন আপনাদেরকে এবার ইন্ডাকশনটা চালিয়ে দেখাই। ইন্ডাকশনটা আমি অন করেছি, আর এটা হলো অন অফের সুইচ। ইন্ডাকশনের উপরে আমি একটা বাটিতে জল দিয়ে বসালাম, কারণ ইন্ডাকশনটা যখন অন করব তখন খানিকক্ষণ আওয়াজ করে সেটা বন্ধ হয়ে যাবে যদি ইন্ডাকশনের উপরে কোনো কিছু না থাকে। তাই আমি একটা বাটিতে জল দিয়ে বসিয়ে আপনাদেরকে দেখাবো। ইন্ডাকশনটাকে প্রথমে আমি অন করে দিয়েছি। এবার আমি ম্যানুয়ালে প্রেস করব। ম্যানুয়াল থেকে আপনারা বিভিন্ন সেটিংসে যেতে পারেন। আপনারা হিটটাকে বাড়া কমা দুটোই করতে পারেন। এখানে দুটো বাটন দেওয়া আছে। আপনি প্লাসে প্রেস করলে হিটটা বাড়বে, আর মাইনাস প্রেস করলে হিটটা কমে যাবে। ইন্ডাকশনে যেহেতু আমার একটা জলের বাটি বসানো আছে, তাই এখানে মিল্ক ওয়াটারের অপশন আছে। তো আমি এটাতে প্রেস করলেই এটা সিম হয়ে যাবে। সিম অপশন আছে। সিমের পাশে আবার বয়েল বলে একটা অপশন আছে। মিল্ক বা ওয়াটারের অপশনটাতে দ্বিতীয়বার ক্লিক করলে সেটা বয়েল হবে। আর বয়েলের পাশে আছে রিহিট অপশন। দ্বিতীয়বার যদি মিল্ক বা ওয়াটারের অপশনটাকে ক্লিক করি তাহলে এটা রিহিট হবে। এরপর আমি আবার ম্যানুয়াল অপশনে চলে যাব। ম্যানুয়াল অপশনে আসার পর আপনারা আবার যে রান্নাটা করতে চাইছেন সেই রান্নার অনুযায়ী এখানে অপশন দেওয়া আছে। যেমন গ্রেভি, রুটি বা ধোসা আছে, আবার স্লো কুক, স্টির ফ্রাই, ডিপ ফ্রাই আর প্রেসার কুক, এসব অপশনগুলোই দেওয়া আছে। আপনারা এবার যেটাতে রান্না করবেন সেই অপশনটাতে প্রেস করলে হিটটা নিজের মতো বাড়া কমা হতে থাকবে। এই দেখুন, বাটির জলটা হিট হওয়াতে পুরো ফুটে গেছে।
আপনারা হয়তো লক্ষ্য করবেন ম্যানুয়ালি প্রেস করলেই একটা নির্দিষ্ট টেম্পারেচারে এসে দাঁড়ায়, সেটা হলো 160 ডিগ্রি টেম্পারেচার। এবার এখান থেকে আপনি টেম্পারেচারটা বাড়াকমা করতে পারেন। অপশনটা হলো ভোল্টেজ বা ইউনিটের। তারপরেরটা হচ্ছে যে টাইমার আপনি সেট করতে পারেন 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, আবার কমও করতে পারেন, সেটা আপনার পছন্দ মতো আপনি সেট করে নিতে পারবেন। এখানে আপনাদেরকে একটা কথা বলি, এটা রান্না করার সময় ইন্ডাকশনটা 3 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। এরপরে আছে প্রিসেট অপশন, আপনি এখান থেকে প্রিসেটও করতে পারেন। এরপর আছে পজ অপশন, আপনি রান্না করতে করতে পজও করতে পারবেন। এবার লাস্ট অপশন হলো চাইল্ড লক। প্রত্যেকটা ইন্ডাকশনে চাইল্ড লক থেকে থাকে, তো এটাতেও চাইল্ড লক করা আছে। এখানে প্লাস মাইনাসটা একসঙ্গে প্রেস করলে চাইল্ড লক হয়ে যাবে, আবার এটাকে একসঙ্গে প্রেস করলে আবার খুলে যাবে। আর বিশেষ কিছু নেই ইন্ডাকশনের দেখানোর মতো, যে সমস্ত ফিচার্সগুলো ছিল আমি আপনাদেরকে বলে দিলাম কোনটা কি। তবে একটা জিনিস বলা হয়নি, ইন্ডাকশনে যখন কোনো খাবার গরম হয় তখন শুধুমাত্র হিটিং এর জায়গাটাই গরম হয়, বাকি চারদিকটা পুরো ঠান্ডাই থাকে। ইন্ডাকশনের আরেকটা মেন জিনিস, সেটা হলো ইন্ডাকশন যখন আপনারা বন্ধ করবেন তখন মেন সুইচ থেকে বন্ধ করবেন না। ইন্ডাকশনের মধ্যে যে অন অফ সুইচ আছে সেটা আগে বন্ধ করবেন, তারপরে ইন্ডাকশনের ফ্যানটা বন্ধ হয়ে গেলে মেন সুইচ থেকে তখন বন্ধ করে দেবেন। ফিলিপসের 2100 ওয়াটের HD4938 এর ইন্ডাকশনটা আমার কাছে বেস্ট কোয়ালিটির মনে হয়েছে বলে এটা আমি পারচেস করেছি। চাইলে আপনারাও এটাও কিনতে পারেন। ইন্ডাকশনটা অ্যামাজন, ফ্লিপকার্ট দুটোতেই অ্যাভেলেবেল আছে। এর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।